आरजीकर अस्पताल में जूनियर लेडीज डॉक्टर के रेप और हत्या मामले में मुख्यमंत्री ममता बनर्जी ने कोलकाता पुलिस को अल्टीमेटम दे दिया है। ममता बनर्जी ने ऐलान किया है कि अगर कोलकाता पुलिस इतवार तक इस मामले को हल नहीं कर पाती है तो ये मामला सीबीआई के हवाले कर देंगी। ममता बनर्जी आज दोपहर सोदपुर पहुंची और वहां उन्होंने आरजीकर अस्पताल में वहशी दरिंदों की दरिंदगी का शिकार हुई लेडीज डॉक्टर के परिवार के साथ मुलाकात की और उन्हें सांत्वना दी। उनके साथ कोलकाता पुलिस कमिश्नर विनीत गोयल भी थे। मुख्यमंत्री ने परिवार को इस मामले की जांच और सरकार के जरिए उठाए गए कदमों की पूरी जानकारी दी, साथ ही उनकी राय भी जानने की कोशिश की। इस मौके पर ममता बनर्जी ने कहा कि इस घटना से वो बेहद दुखी हैं। वो समझ नहीं पा रही हैं कि अस्पताल में इतनी सिक्योरिटी के बीच ऐसी घटना कैसे हो गई। उन्होंने कहा कि हम लोग चाहते हैं कि इस मामले की सुनवाई फास्ट ट्रैक कोर्ट में हो, जहां हम लोग खूनी को फांसी की सजा देने की मांग करेंगे। ममता बनर्जी ने कहा कि मेरा और डॉक्टर के परिवार का मानना है कि इस घटना में और भी लोग शामिल हैं, पुलिस जांच पड़ताल कर सभी को गिरफ्तार करे। सीएम ने कहा कि इस मामले को सुलझाने के लिए मैंने कोलकाता पुलिस को इतवार तक का वक्त दिया है और इस दौरान मामले की गुत्थी नहीं सुलझी तो मैं ये केस सीबीआई को सौंप दूंगी। ममता बनर्जी ने कहा कि हालांकि मुझे सीबीआई पर भरोसा नहीं है, इसके बावजूद लोगों के जज्बात को देखते हुए मैं ये केस सीबीआई को दे दूंगी। गौरतलब है कि आरजीकर अस्पताल की इस घटना से पूरे बंगाल में कोहराम मचा हुआ है। हालांकि पुलिस ने एक सिविक वॉलंटियर को गिरफ्तार कर लिया है, इसके बावजूद लोगों के गुस्से की आग ठंडी नहीं पड़ रही है। राज्य भर में डॉक्टर और सामाजिक संगठन इस घटना के खिलाफ विरोध प्रदर्शन कर रहे हैं। बंगाल के सभी सरकारी अस्पतालों के जूनियर डॉक्टर 3 दिन से हड़ताल पर हैं। उनकी मांग है कि इस वहशी घटना में और भी लोग शामिल हैं, उन सभी को गिरफ्तार कर कड़ी से कड़ी सजा दी जाए। घटना घटी, हम इसी दिन झाड़ग्राम में थी ना, किंतु हमारे पास जखनी कोलकाता पुलिस कमिश्नर खबर तो दे, हम संगे संगे ताके बोली जेटा खूब नकारजनक घटना एवं खुबी वेदनादायक घटना, जेई जड़ित था ताके इमिडिएट शास्ति दीते हबे एवं आमरा चाई एई केसटा फास्ट ट्रैक कोर्टे हो। फास्ट ट्रैक कोर्टे होले जुडिशियल प्रसेसटा ताड़ाताड़ी हबे एवं ताते आमरा फाँसिर दाबी जानाबो। कारण किछु मने राखबेन, किछु लोक एखोनो सामाजिक अवक्षयेर मध्ये आछेन, सामाजिक मूल्यबोधटाके भूले गेछेन। মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে এই ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল যারা ওর বন্ধু বান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ দ্য ডিপার্টমেন্ট, যে চেস ডিপার্টমেন্ট, তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে, আর রবিবার পর্যন্ত যদি তারা কুলকিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আর আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই, আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয় ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি।
সিঙ্গুরে এটা হয়েছিল নন্দীগ্রামে যখন 14 জন গুলিতে মারা যায় বা 10 জন হারিয়ে যায় আজও তারা ফিরে আসেনি এই কেসগুলো সিবিআই এর হাতে ছিল রিজিয়ানের কেসও ছিল একটা কেসেরও বিচার হয়নি এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল সেই কেসটাও ছিল মানুষ কোনো বিচার পায়নি কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না যদিও ক্যালকাটা পুলিশ ইজ দ্য বেস্ট পুলিশ ইন দ্য ওয়ার্ল্ড তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে আমরা রোববার পর্যন্ত সবাইকে ডাকবো আমাদের পুলিশ ডাকবে এটা বিনীত বলবে আমি বিনীতকে বলতে আহ্বান জানাচ্ছি আমরা অলরেডি যে ইনভেস্টিগেশন প্রসেসের মধ্যে যারা যারা ওই পিওর কাছাকাছি ছিলেন কোনো ধরনের কোনো কানেকশন আছে ইনভলভমেন্ট আছে প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে যদি কারো না ডাকা হয়ে থাকে এবং আমরা অলরেডি একটা হেল্পলাইন নাম্বার শুরু করেছি ওর মধ্যে ডাক্তাররাও আমাদেরকে বলতে পারেন অ্যানোনিমাসলি বলতে পারেন ফিজিক্যালি এসে বলতে পারেন কি যদি কারো উপরে সন্দেহ থাকে কি কারণে সন্দেহ আছে ফ্যামিলি মেম্বার সঙ্গেও আমরা টাচে আছি কালকে অ্যাডিশনাল সিপি ওয়ান পার্সোনালি এখানে এসেছিলেন উনি ওনার ভিউটা জেনে গেছেন আমিও আজকে এসেছি ম্যাডাম এখানে এসছেন আমরা ওনার ভিউটা জেনে গেছি এবং ওদের সঙ্গে আমরা কন্টিনিউসলি যোগাযোগে থাকবো এবং প্রোগ্রেস অফ ইনভেস্টিগেশন নিশ্চয়ই ওদের সঙ্গে শেয়ার করব এবং আমরা নিশ্চয় আমরা নিশ্চিত কি আগামী 4-5 দিনের মধ্যে যদি আরও কেউ থাকে আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো আর যদি তার সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে ম্যাডাম যা বলেছেন সেটা হবে।